दर्शक यूट्यूबर गोबर टोकान ईद ब्लॉग ईद ब्लॉगे शेती की करलो और की अन्नगुल्क शेयर कर लो और किस बेपार आमन कन्या सन्तान और होला सन्तान मध्य बैषम्य भेदाभेद देते कथा कही खुकर माइया शारमिन फोला नहीं करीम बक्सर कलिन बेगमर का कहनी और हे दिखे कतगुण ब्लगार आद उपलक्षे ईद बाफुर रोमांस रोमांटिक लाभिंग लाभिंग और ईद सालाम एक बेपार एटा नहीं आो कत रकम नाटक आनारा देखें तो आज ब्लगर मध्य थकब खुकी तो थकबे खुकर पूरा परिवार थकब और हे दिखे तीसार बाप्पी तो थकबे हेता रोमांस नहीं किस कथा कही एत बड़ विवाह उपयुक्त कन्यार सामने क्यी कर एगुला और एक कहूमर यूट्यूबर इटिफर सकल सफल उद्योक्ता मान सफल नारी बो व्यवसायी तानवीर और हिंदी डोंगी और नैकामी मुरगियालार प्रिंसेस राबुरे लई तो ईद मुबारक भाई बहन रानारा कम आसलम आज जानगे कथा कहते आई कार ईद कम कहें नानारा क्योंकि पार्सनल ब्लग चाहें सामान्य किस एक शेयर करदी और यहाँ ब्लगिंग चैनल ना रोस्टिंग चैनल दर्शक अल्प एक शेयर करा दें ना वो भिडियो देखी लोन आनारा जो चान अने के बोलें जापने रेसिपि दें रेसिपि दें भलो रेसिपि करते आनारा जो साथे थान देखते चान ब्लग चान जतटुकु हमारे देखान सम्भव हमें अतटुकु जो अपना चान आलदा अन्य चैने दीते चाहले अपनारा कमेंट करें जो अपारा देखें तेल बनाम ना देखले शुद्ध शुद्ध दुटा चैने किन्तु कष्ट हो जाए भिडियो बनाना और रोस्टिंग चैनल भिडियो बनान तो अपनारा जानें कि परिमाण कष्ट तो अन्ना को सहयोगित अन्ना को भालोबासा सपोर्ट देवार कारण आज के एतटुक पर्यन्त पड़छी जेने आमार आरेकटा चैनल छिलो ओई चैनलटा नष्ट हो गेछिलो प्राय 9,500 10,000 सबसक्राइबार छिलो तारपर आपनारा एई पर्यन्त आमार आगाय निये आसछेन अन्ना को अनेक अनेक धन्यवाद और अने के कमेंट सेक्शने हमारे ईद शुभेच्छा जानाइछेन ओई जे ईद ब्लगेर जोन्नो ओइखाने विश करछिलेन सबाई किन्तु सबाई आलादा आलादाभावे आलादा आलादाभावे लेखा आसले ओई समयटुकु आमार काछे नाइ तो अन्नाको सबाई ईद मुबारक तो अन्नाको ब्याक एल्लाई ईद शुभेच्छा सह और प्रत्येकेर जोन्नो शुभकामना राखी आजकेर भिडियोटा शुरू करतेछि तो भिडियो शेष पर्त सको मूल्यवान मतमत कमेंट सेक्शने ले दीजें तो चले ना आंडें आर अन्ा बैक मिली अनेक समय देखे सर अनेक प्रश्न जिज्ञेस करें लिखते परिना कारण कि दर्शक हमारे कथा हो प्रत्येक व्यूअर्स जरा चैनल सबसक्राइब कर सपोर्ट करते हैं प्रत्येक व्यूअर्स हमारे समान चोखे समान मूल्य धरने एक जन के रिप्लै दिल जन के दिलम ना तक कैकी आफुआम कर रिप्लै देना यह कारो कारो रिप्लै दीना जो को इम्पोर्टेंट विषय है क्योंकि भिडियोर मध्य अन्न कर कई दी तो दर्शक चलें और व्याख्या देव लगे ना अनारा बुझन भाई बोनरा भलो कर सैकोलजी अनारा बुझे सब किस बोझन दर्शक तैले आनें कथा कई मैं से कारे लई कथा हईला इयर नहीं कई खुकर नहीं कई तपर एक तीसा भापी मीन और कपल ब्लगर राबू तानवीर रे लई कथा कही सफल बो व्यवसायी और मुरगियालार प्रिंसेस रे लई दर्शक खुकर लई कथा कही खुकी तो एन तो हिंसा जलि फुड़ी सैजे थे और किस कारण आुकर बहुत बहादुरी खुकर मानी खुबी हिति यूट्यूबर मध्य हिति गर्भवती हो जे भाव सबाई जानाते हैं हितर फोला ए वंशर प्रदीप हितर कत किस अन्ारा तो दें हितर आबूतला मुखर भरे भिडियो ओपन कर ले हिति शर्ष पर कह आबूतला तहन जे और एक आबूताली गेस कोई दर्शक और बड़ माइयाटारा तो हिति शिकारे करना तो दर्शक एन किन्तु शारमिनेर फुल हो गए कोई दर्शक तो खुकर किन्तु भितर भितर एटा एक धरनेर कष्ट हिंसा सह्य करते परेना दर्शक अन तो ना पाइते आईसे यूट्यूबर मध्य कोई तो बड़ जालेर घरे बाच्चा होइछे दर्शक गोबर टोकानी खुकुमनी मने जीवने प्रथम बार एबार कुरबानी दिल जा यूट्यूबो किन्तु मानुषेर सच्चल जीवन आने दीते यूट्यूबर बदलत हईल किन्तु एबार गोबर टोकानी खुकुमनी आलादा करे कुरबानी दिछे दर्शक और एक जिनिस कई खुकुमनिर कथा इतिर बोनेर माइये गिया देखछेन नि इतिर बाड़ीर मध्य वंशर मध्य मने केउ कुरबान देना दर्शक ए माइयेर घर आछे बाड़ी आछे सब आछे खालार बाच्चा होबे धरे ए बाच्चा होवार आगे थेके माइये गेरे एने
রাই দিছে। তারপরে আবার ঈদের সময় পর্যন্ত মাইয়ে গেড়ে বাইরের মধ্যে হাঁটানো, ইতি বইরে মাইয়ে গেড়ে দিয়ে করণে কিরি করে খাবাইতে আছে। জীবনে এই গোবরটা কানি খুকিরি দেখছেন কোনোদিন যে বাবা বড় বড় সো বা লম্বা লম্বা সা বা কিন্তু ইতি মারে, কিন্তু দর্শক কোনোদিন দেন নাই গোবরটকানি খুকি বাপের বাড়িতে কোনো একটা কিছু আনতে। মা গো মা মা তো রয়েছে রয়েছে একদম পুরা ইয়ে কি জানি কয় পারমানেন্ট অতিথি হয়ে গেছে গোবর টোকানির। গোবর টোকানি জন দেখছে যে টাকা পয়সা ইয়ে হয়ে গেছে কই, মোটামুটি একটা ডিপোজিট হয়ে গেছে কই, চালার মতো অবস্থা হয়ে গেছে, তখন কিন্তু আলাদা হয়ে গেছে নিজে নিজে ঘর বাড়ি আলাদা দিকে ফিরে এলেছে, আলাদা করে কোরবানি দিছে। আচ্ছা গোবর টোকানি ঘরে তো ফ্রিজ নেই মাংস তৈব কোনে, উলু উলু মানে মানে করি, এদিকে মিমবতিও আলাদা করে কোরবানি দিছে। এদের যে কী সৌভাগ্য ইউটিউব এদের জন্য সোনার হরিণ, ইউটিউবে আসার পর থেকে এরা কোরবানি দেওয়া শুরু করছে দর্শক, তো এদের জন্য মানে সোনার হরিণ হয়েছে ইউটিউব দর্শক। এবার ইয়ান কালিনুর বেগম আর করিম বস্কের কথা কই, কিরে কুকি গোবর টোকানি তোর কী অবস্থা, এবার দেখ এতদিন তো আমার শোর আমার শাহরি আমার শোর হিতি শাহরি হিতির হোর হিতি ইউটিউবের মধ্যে আয় কিতা কয় হিতির আবুতালা হিতির আবুতালা হিতির হোর হিতির হোরি। দর্শক শারমিনের জনন হোলা হয়েছে এই করিম বস্ক আর কালিনুর বেগম, কিন্তু পরের দিন টিং টিং করে নাচতে নাচতে গেছে, আগের দিন কিন্তু ভিডিও ইয়ে করতে পারে নাই মানে বৃষ্টির লেগে যাইতে পারে না, আচ্ছা যাক চতুর্দিকে কিন্তু বৃষ্টি হইতেছে। করিম বস্ক সাহেবরে খুকির ভিডিওর মধ্যে এক সপ্তাহ কিন্তু দেয়া এক সপ্তাহের মধ্যে দেওয়া যায় না, যেদিন এদিন হাট ডিলা না হান্ডিলা করছিল হাট ডিলা না হাটিলা, সেদিন সেদিন করিম বস করে দেয়া গেছে খাইতে, তো খুকির মাইয়ারে কোলে লইতেও দেয় নাই চাইতেও দেয় নাই সামনেও ইয়ে নাই, যেই খুকির খুকি ইতি কী দেখাইব না না দেখাইব, আমার শোর আইসে আমার মেয়েরে দেখতে কে কে দেখছেন এরকম বেরিয়ে পাইছেন কি নারা। তো এই গোবর টোকানির মাইয়া হয়েছে দেখে করিম বস্ক চাইতেই ইয়ে না, এতটা খুশির ইয়েও কিন্তু দেখে নাই, তৃষার মাও এতটা খুশি হইয়া এত উলাই লাগিরি করে না, কিন্তু আজকে যখন শারমিনের হলো হয়েছে পরের দিন মেঘ বৃষ্টি ব্যানে করে ইতি একবার গেছে করে হাসপাতালে হাসপাতাল তাই পরের দিন আবার বাড়ির মধ্যে পিল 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 করে করে ইতি টি টিং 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 করে নাচতে নাচতে ব্যানেটার মধ্যে বই পা ধরা দুই দিকে দিয়ে সেগানি মারে দৌড় দিয়ে চলে গেছে ইয়ে না কালিনুর বেগম আর করিম বস্ক। তো যা দেখলাম কন্যা শিশু আর হোলা শিশুর মধ্যে কী কী পরিমাণ বৈষম্য ভেদাভেদ এই পরিবার করে দেয় দেন দর্শক একেবারে, আমি কেন মানে মনে করলাম যে খুব ভালো হয়েছে দর্শক, আনারা কি আনারা কী কন কী জানতে চান, ভালো হয়েছে নি খুকুমণি গোবর টোকানির সাথে যে ধরনের বৈষম্য ভেদাভেদ করছে সন্তান নিয়ে একদম ঠিক হয়েছে, গোবর টোকানি শুধু চাবা আর চাবা দর্শক। তো এই করিম বস্কে মাইয়ার সন্তানরা যে দেখতে পারে না এই গোবর টোকানি, অথচ এটা আল্লাহর তরফ থেকে কিন্তু একটা নিয়ামত যে কন্যা সন্তান আল্লাহ যখন খুশি হয় তখন মানুষের ঘরে কন্যা সন্তান দান করে দর্শক। এই গোবর টোকানি আর এই ভোলা মা কন্যা সন্তান তো দেখতে পারে না, যেমন তানা হিতি তানারা তো দেখতে পারে না, কালা দেই একদিকে কালা আরেক দিক দিয়ে মাইয়া, তো আপনারা কে কী করবেন তানারে না দেখতে পারার কারণটা থেকে আর তো মনে হয় এই গোবর টোকানি খুকির তুলনায় তো তানার চেহারা আরও সুন্দর, মানে ফুরাই ডুপ্লিকেট কপি, জন্মাইয়া একটু আরও টিনেজ বয়সের দিকে যাবো তখন তো চেহারা শরীরটা আরও ফুটিয়ে উঠবে, তো এই গোবর টোকানির তুলো তো বালা চেহারা মাইয়ার দর্শক। ক্যামেরাটা মুখের সামনে আনি কীভাবে হুলু হুলু মানি মানি করে কথা কইতে থাকে, মনে হয় যে মা গো মা ইতি মুখটা জানি কয়দিন দোয় না আর মুখটাতে জানি কেরম গন্ধ হয় আল্লাহ জানে, মুখটা যেভাবে ক্যামেরার সামনে আয় তারা মানুষের ক্যামেরার সামনে মুখ আনে একটু দূরত্ব বজায় রায় তো একটু মানে মার্জিত সহকারে হয়তো মানুষ দেখায় কীভাবে একদম ক্যামেরার সামনে দিয়ে মনে হয় যে তুই নাকের ফুড়ে দিয়ে তুই মাথার মজো গিটি দেওয়া যায় দর্শক। তো এই খুকির সাথে যে আনারা খুশি হন না ইতিরে যে আর একটা মাইয়া সন্তান দিছে আল্লাহ তালা যে ইতি বুঝোক এবার দর্শক, এই তিসার মা বাপেও কিন্তু একদম মাইয়া সন্তান হয়েছে দিয়ে করিম বস্ক তো আইয়ে নেয় এক সপ্তাহের মধ্যে, অন কিন্তু শারমিনের হোলা হয়েছে দিয়ে ইতি টিং টিং করি নাচতে নাচতে চলে গেছে ইয়ে না যায় শারমিনের হোলারও দেখলাম করিম বস্ক আবার কোলে নিছে আর কালী নৃত্য যাইয়া কোলে নিয়ে নিয়ে কী খুশি মুখের দিকে তাকায় তাকায় কথা কইতেছে, অথচ এই খুকির এই যে মাই হয়েছে আবুতালি আবুতালির তো কোলেও লইল না আদরও করল না এই তিসার মারে মনে হয় হাসপাতালে একটু কোলে নিছে দেখছি আমরা একটুকুই দর্শক। এবার আনলেন এই গোবর টোকানি খুকি বাংলা কইতার না ইংলিশ ব্যাবি হিতের হিতে জালের ব্যাবি হয়েছে আবার এদিকে ব্যাবি হয়েছে আর আর কি জানি এটা প্যাম্পাস পরা না বাচ্চা করে হিতি ডাইফার নয় হিতি ডেফার ডেফার পরাইতে আছে বাচ্চারা
এতির মাইয়া লাই বাচ্চা মাইয়া বাচ্চা লাই এবার এতে ডেপার কি নিয়েছে। দর্শক চিন্তা করেন এদের মানে লাইফ স্টাইলটা আপনারা কী করে দিছেন, জীবনে মুদ্রা খাতা খুকির কোভালেস দুটানের লেংটি আছে না যেটার নেপি কয় যে লেংটি গ্যারান দাসের মধ্যে উড়াই দেয় হিন্দা দেয় এরম লেঙ্গুটটা লেংটি হিন্দানের হিতির হিতির মতো খুকির মানে সামর্থ্য নাই। আর ইতিগোবাড়ির হোলাইন্ডা ব্যক্তির তো ল্যাং তাই থাকে, এনারা তো দেন আব্দিয়ারও দেন ব্যাকেরও দেন আব্দিয়ার কাপড় পরাই খুকির হোলামাইয়া মানুষ হওয়ার কথা, তিসার তাবিয়ার কাপড় পরাই কিন্তু ইতির খুকির হোলামাইয়া খুকি তো মানুষ হওয়ার কথা। আপনারা কতটা কোন জায়গায় ফসাই দিছেন, হিতি অন ডেফার পরায় বাচ্চারে বুঝিনি ডেফার যে বেডি বাংলা উচ্চারণ করতে পারে না একটা ইংলিশে উচ্চারণ করতে পারে না ডাইফাররে কয় ডেফার বেবিরে কইতেছে বেবি বেবি আর আয় তো আর না উচ্চারণ থেকে কথাটি কত কথা নিজেও তো মানে শুদ্ধ উচ্চারণ ভুলে যেতে গেছে। আপনারা আবার মনে করে দিয়েন ভাই বোনটা নাহলে তো আয় তো শুদ্ধ উচ্চারণ ভুলে যাইম গে। দর্শক এবার বাদ দেন গোবর টোকানির কথা এনে শেষ করলাম, কালিনুর বেগমের কথা শেষ করলাম, তিশা বাপ্পির কথা কই মা গো মা তিশা বাপ্পির যত রোমান্স ক্যামেরার সামনে করে এটি তো সম্পূর্ণ নাটক, ভিডিও বানানোর জন্য এই ধরনের নাটকগুলা করে দর্শক। আর এই রোমান্সের প্রতিটা স্ক্রিপ্ট কিন্তু তানজিলা লেই দেয়, তানজিল হয়েছে তাদের রাইটার আর রাইটার আর ইয়া ভিডিওগ্রাফার। দর্শক এত বড় একটা এই যে কুলফিওল আর মাইয়া তারা আপন বাবা বাবা মা অন কিন্তু বাপ্পি তিসা বাপ্মা ইয়া বাপ না বাপ্পি। তো দর্শক এই কুলফিওল আর মাইয়া ক্যামেরাটা ধরি থায় এরপরে দিয়ে বাপ্পি তিসা রোমান্স করে, তো একটা মানে এত বড় ফুলা বাইনের সামনে তো মানুষ একটু মানে রোমান্স তো করবে, রোমান্স কার লগে করবে, হাজব্যান্ডের লগে করব আর কেউ কারো বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডের লগে করব। তো দর্শক যদিও বয়ফ্রেন্ডের লগে রোমান্স করা এটা নিয়ম নাই, তারপরও এখনকার পরিস্থিতি অনুযায়ী কথাটা কইলাম। দর্শক তো এই তিশা বদারে হেলাম করছে বুঝিনি, হেলাম পায়ে ধরি হেলাম করতে হবে একখান শাহীন চেষা বাটিকের একখান শাহীন দিয়ে হেলাম করতে হয়েছে। বাহু রে বাহু আনা করে খিতে কইতাম কি লাজুক লতা লাজুক কলি সাজে, এদিকে কুলফিওয়ালা এত বড় বিবাহ উপযুক্ত কন্যা হিতি আবার স্ক্রিপ্ট রাইটার হিতি আবার হিতির বাপ মারে রোমান্স শিখায় কেন কেন রোমান্স করতে হবে রোমান্টিক করতে হইব কেন কেন জড়াই ধরতে হইব কেন কেন সুমাসাটি মারতে হইব, এটি কিন্তু তানজিলা স্ক্রিপ্ট লেখা। তো দর্শক তো মাইনরে দেখলাম বদারে একবার তো বদা বদার মার সামনে মাইনরের গালে কিচিং মারি দিছে, এই ফোলা মাইয়া শব্দের সামনে মাইনরের গালে কিচিং মারি দিছে এই বুড়ি মার সামনে, কিন্তু দেন কাইলে সালাম করতেছে বাবুরে সালাম করছে ঠিক আছে হাজব্যান্ডরে সালামই দেবো, এরপরে মা গো একবার হানজা হানজি হিঞ্জে হিঞ্জি দুজনে মিলে কুলফিওলার কন্যার সামনে করতেছে তানের সামনে করতেছে কতটা নির্লজ্জ হলে এডি করতে রে। এদের চালচলন দাঁড়া কারা দেখলে এদেরকে মনে হয় সভ্য জগতের কেউ বা আধুনিক সমাজের কেউ বা অনেক ফয়সালা মানুষের ঘরে দর্শক মানে প্রতিটা মানুষেরই কিন্তু বাউয়ারে দেখবেন কিন্তু যার যার লেভেল অনুযায়ী তার তার চালচলন মানুষে কিন্তু এটা কিন্তু তার কালচার তার মানে টাকা পয়সার উপরে নির্ভর করে। দর্শক এনে যদি আয় এর বাঙ্গারিয়ালার মাইয়ে যদি আয় এন রোমান্স করি দর্শকদেরকে দেয় এটি দেখতে খুব ঘৃণ্যাকর লাগে, তো এটি করার লাইও কিন্তু স্তরে স্তরের মানুষ কিন্তু আলাদা আলাদা, তো এরা এমন কিছু না পারে আন ইউটিউবের মধ্যে। আর বাকি আছে পাশের ঘরের সেই ভিডিওন কত দেয় তো তিসার যে রাইচার বেলায় যে সাত দোয়ালের ভিতরে কী চলে হেডে একটু ভিডিও করি ছাড়ার কথা আন্ড এনএল বাদ দিয়ে আবার বেলায় যে ইয়ের কথা কই সফল বউ ব্যবসায়ী তানবীর আর রাবুর কথা কই মানুষে এই উদ্যোক্তা এই উদ্যোক্তা যে এই ব্যবসায় এই বিজনেস করি কিন্তু মানুষ সফলতার মুখ অর্জন করে মানে সফলতা পায়। তো এই তানবীর হইলো মানে কী কইতাম তানবীর হইলো একটা সফল বউ ব্যবসায়ী মানে সেও একজন উদ্যোক্তা, সেও কিন্তু তার বউ বউকে ইউটিউবে পদ্মা সেতুর মতো ইয়ে করি দর্শকরা যেমন বাংলাদেশের পদ্মা সেতু সবাই দেখার অধিকার আছে তেমনি রাবু আর তানবীর যা করে এগুলো হয়েছে মানে তানবীরের কর্মকাণ্ড দেখলে বাউরা তানবীরের মনে হয় কি এত হয়েছে সফল বউ উদ্যোক্তা মানে সফল বিজনেসম্যান বউ ব্যবসায়ী। তো দর্শক এই মুরগিওয়ালার ফিনসেসের ন্যাক আমি দেখলে বাউরে বাউ অক করি মনে হয় বিমিস ভূমি চলিয়ে ইডিনে ফেসবুকে বলেন ইউটিউবে বলেন ইউটিউবের তাই ফেসবুকে ইডিনে বেশি ভিউ পায় এদের লাখ লাখ কিন্তু সাবস্ক্রাইবার। দর্শক এই তানবীর আগে আগে কিন্তু ফেসবুকে ভিডিওগুলো আপলোড করে ফেসবুকে ওরা মিলিয়নের রূপে ভিউ পাই যায়,
তো এই এই ছেলেটারে দর্শক ইচ্ছা মতনে কিন্তু দর্শকরা গালি গালাজ করে, তারপরে নির্লজ্জ বাউরে বেহায় আর কোনো লজ্জা সরম কিচ্ছু নেই। দর্শক কালকে আইসে একটা কন্টেন্ট বানাইছে, অনেক অনেকেই কিন্তু কোরবানির মাংস দান করা নিয়ে কিন্তু ফ্রিজে না ঢুকাইয়া কন্টেন্ট বানাইছে। যেমন আমাদের রেহানা রাখি ব্লগস কিন্তু এই এই কন্টেন্টটা বানাইছে, তার কন্টেন্টের মধ্যে যেমন মানে তার তার যে যেটা নিয়ে সে জনগণকে দেখাইতে চাইছে যে কোরবানির মাংস কাউকে যেন না দেয়, এটা কিন্তু সে ফুটাই তুলছে, এটা কিন্তু সে ফুটাই তুলছে দর্শক। তো সে কিন্তু এটা ফুটাইতে পারছে, মানে দর্শকদেরকে দেয়াইছে, মানুষ বুঝতে পারছে সে কী বুঝাইতে চাইতেছে। এই বেলা যে এতের নাম কী, বেলা জারগার বেলা যাইডে সফল বউ ব্যবসায়ী তানবীর, এতে কইতাছে রাবু কার লগে নিস্তালার ভাইয়ের লগে পরকিয়া করে সে যা বারান্দা দি মাংস নামাই দিতে আছে পরকিয়ার লোকরে। দর্শক কিন্তু একটা কোরবানির সম্পর্কের সাথে বউয়ের পরকিয়ার সম্পর্কটা কীভাবে ইয়ে নিস্তালার ভাইয়ের সাথে যে রাবু পরকিয়া করে এই ধরনের একটা কন্টেন্ট বানাইছে, লাস্টে বুঝাইতে চাইছে ফ্রিজে কম মাংস তুলি গরিব গুনারে রাবু দিতেছে। এগুলো কোনো কন্টেন্টের মধ্যে পড়ে কন্ত? আর এই মুরগিওয়ালার প্রিন্সেসের ন্যাক আমি দেখলে তো কী পরিমাণ ভূমি যে আইয়ে মানে ভূমি চলি আইব, মাইয়ার ন্যাক আমি। দর্শক কয় না ওই যে একটা ইয়ে আছে ছোটো লোক জাতে উঠলে হঠাৎ করে টাকা পয়সা দেখলে যা হয়, তো এই মাইয়া এই জীবনে প্রথমবার মানে পার্লারে যায় চুল কাটছে, আর আস্তে আস্তে তো এই মাইয়া কিয়ের থেকে কী হয়েছে প্রথম ইউটিউবে কীরকম করে আইছে, আর অন্ত চাল চলন চেহারা শুরু দেখলে আস্তে একটা আড়ার বস্তার মতো হইতেছে ইচ্ছা মতনে খাই, আর ন্যাক আমি দেখলে মনে হয় যে কেমন যে লাগে, এত গালি গালাজ দর্শকরা দেয় তারপরে এই মহিলার ন্যাক আমি কমে না। দর্শক এই মুরগিওয়ালার প্রিন্সেস একবার কারে বাসায় ডাকে শোয়াল লাইবেলে এই ধরনের একটা কন্টেন্ট বানায় তানবীর, আবার অনবেলে নিস্তালার ভাইয়ের সাথে রাবুর পরকীয়ার সম্পর্ক হেরে বেলে চুরি করে বারান্দাদি মাংস নামাই দেয়। এই কন্টেন্টটা কিন্তু সবাই বানাইছে যে গরিব ফ্রিজে না তুলে গরিবদেরকে দেওয়ার জন্য অনেকে বানাইছে, কিন্তু এদের মতো বেহায়া বেলাজ্জা কন্টেন্ট আর কোনো ব্লগাররা কোনো কাপলরা কিন্তু দেয় না, এই দুইটা এত বেলাজ্জার বেলাজ্জা। দর্শক আরেকটা জিনিস এডিনে ক্যান চান না, এই জামাই বউ দুইজন কয়দিন পর পরে কিন্তু বাসা চেঞ্জ করিলে, কয় মাসের ভিতরে বাসা চেঞ্জ করিলে, ইডেনের এই সমস্ত কর্মকৃত্তির কারণে এই ন্যাকা প্রিন্সেসেরকে মুরগিওয়ালার প্রিন্সেসরে কিন্তু বাসা বাড়িতে থাকতে দেয় না, বাড়িওয়ালারা নামাই দেয়। তো এই তানবীর তার বাবা মা আছে দেশের বাড়িতে কিন্তু থাকে, আমরা দেখেন এই মুরগিওয়ালার কন্যার কিন্তু জন এই তানসিফ এই বাচ্চাটা ফেড়ে আসিল ঢাকা শহরে আসিল, তারপরে সে নিজের বাড়িতে না যাইয়া একটা ভাড়া বাসা লই নিজের এলাকার মধ্যে, নিজের এলাকার মধ্যে ভাড়া আসিল তাও নিজের বউ নিয়ে বাপমার কাছে গ্রামে যায় নাই। দর্শক কাছাকাছি একটা মানে বাজার হাট বাজারের কাছে গ্রাম মোমা ফসল আছে না ওই জায়গার মধ্যে, কিন্তু তার বাবার বাড়ির দূরত্ব কিন্তু অল্প একটু তানবীরের। তো এই ছেলে বলতেছে সেই নাকি ইয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, এটা কিন্তু গ্রামে থেকেও মানুষ করতে পারে, তানবীরের ছেলে কিন্তু এখনও অনেক ছোট, স্কুলে দেওয়ারও কিন্তু বয়সও নেই। এই মুরগিওয়ালার প্রিন্সেস শ্বশুর শাশুড়ির লগে এখানে থাকতে পারে না, না থাকতে পারার কারণে এই যে আলাদা আলাদা থা, আর ঈদের আগে কিন্তু আপনারা সবাই দেখছেন এই কক্সবাজার কিন্তু এই তানবীর আর রাবু চলে গেছে, এখানে যায় বেলাল্লা ফানা যা করার করছে ইচ্ছা মতনে, কিন্তু দর্শক বোরে হালকা করে সুইমিং পুলে চেপে দিল, দর্শকরা কমেন্টে লিখতেছে কোথায় চাপ দিলেন বুকে না জাম্বুরার মধ্যে, এরকম কমেন্ট কিন্তু পাবলিক প্লেসে পাবলিক করতেছে, আমি কিন্তু কই নাই এটা, এটা দর্শকরা করছে। তো দর্শক এই মুরগিওয়ালার প্রিন্সেস বাড়িতে শ্বশুর শাশুড়ির লোক ঈদ করতে না যায় ঢাকার মধ্যে এনে পরকীয়ার সম্পর্ক জড়াইতে আছে, যে নিস্তালার ভাইয়ের সাথে রাবুর পরকীয়ার সম্পর্ক, তার বউ বউ ব্যবসায়ী তানবীর সফল বউ ব্যবসায়ী তানবীর এই ধরনের কন্টেন্ট কিন্তু বানাইছে। আরেকটা দেখলাম এই ন্যাকা রাবু হারাদিন লাবু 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 এই হলা, তো এই ন্যাকা রাবু কক্সবাজার যায় জানে বিচের মধ্যে গেছিল, বিচে যায় হেতে হিতি ইয়া কি যেন ক্যাটস পায়ে দি হিতি ঘুরে আর যখন পাহাড়ে উঠছে তখন হিতি স্লিপার পায়ে দি গেছে। দর্শক তো এই মুরগিওয়ালার প্রিন্সেস চিপা দিয়া সুইচ লেখায় একটা ভান দিয়ে আসে এই মুরগিওয়ালার প্রিন্সেস বলে পড়ে গেছে, আসলে হুদ এটা একটা কন্টেন্ট বানানোর জন্য এই ভিডিও বানিয়েছে, একটু আমাকে বলছি পা পড়ে গেছে পা ব্যথা হয়ে গেছে তুমি এখন কোলে করে আমাকে নামাবা, মা গো মা বেডির ঢং দেখলে মনে হয় যে মানে কি কইতাম মনে হয় যে কোন রাজপ্রাসাদের রাজরানীর কন্যা মনে হয় যে।
কি কইতাম এডারে। আসলে হয়েছে একটা মুরগি এলার মাইয়া, দর্শক তো দেখেন এরকম ন্যাকামি যদি দেখায়, প্রতিটা জিনিস ন্যাচারাল জিনিসই কিন্তু সুন্দর। তো এই সফল বউ ব্যবসায়ী তানবীর তার এই রাবুরে এভাবে বেছে বেছে ইউটিউবের ভিতরে কন্টেন্ট বানায়, মানে নোংরা কন্টেন্ট বানায় ইউটিউবে আপলোড করতেছে। দর্শক তো এতে আর বাড়াই মোনা ভিডিও লম্ব হয়ে গেছে, আপনারা ব্যক্তির বেলা থাইন আর লাইক কমেন্ট কিন্তু করবেন। আবারও ঈদ মোবারক জানাই, আজকের ভিডিও শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।